নমস্কার বাঙালি, আজকে আরও একটা নতুন ভিডিও নিয়ে আমি চলে এসেছি। একটি ব্লগার শুভজিৎ। খেতে ভালোবাসি, ঘুরতে ভালোবাসি, দেখাতে ভালোবাসি। তাই যেহেতু দেখাতে ভালোবাসি তাই আজকে তোমাদেরকে দেখাতে নিয়ে চলে এসেছি এয়ারক্রাফট মিউজিয়াম। আর এটা পশ্চিমবঙ্গের প্রথম এয়ারক্রাফট মিউজিয়াম। এইটা সেই এয়ারক্রাফট মিউজিয়াম যেখান থেকে আমরা এন্ট্রি নেব। এয়ারক্রাফট মিউজিয়াম কলকাতার প্রথম এয়ারক্রাফট মিউজিয়াম, এখান থেকে এন্ট্রি নেব। যে এখানে এটা টিকিট কাউন্টার, এখন টিকিট কাটতে হবে। টিকিট প্রাইস 30। এই যে দাদা, এই যে একটা, এখানে আমাদের যে টিকিটটা কাটা হয়ে গেছে, এখন এখানে দেখা যায় টিকিটটা ফেলবেন না। ওকে ওকে। তো গাইজ, এসেছি কলকাতার ফার্স্ট তথা যে ভারতের সেকেন্ড এয়ারক্রাফট মিউজিয়ামে। তো তোমাদেরকে একটু পরেই দেখাবো। এখানে আসতে গেলে তোমাদেরকে 30 টাকা দিয়ে টিকিট করতে হবে, মাত্র 30 টাকা গাইজ, মাত্র 30 টাকা। আসবে কিভাবে এই যে এয়ারক্রাফট মিউজিয়ামটা রয়েছে, কিভাবে এখানে আসবে, কত টাকা লাগবে এখানে প্রবেশ করতে, সব কিছু এই ভিডিওর মধ্যে তোমরা জানতে পারবে। আর ওই দেখো, ওইটা হচ্ছে সেই এয়ারক্রাফট মিউজিয়াম যেখানে আজকে তোমাদেরকে দেখাবো পুরোটা গাইজ ঘুরে ঘুরে। আর এটা কোথায় রয়েছে সেটা তো পরে বলছি, তার আগে বলে রাখি এই যে বিমানটা দেখছো এটা কার্গিল যুদ্ধে ব্যবহার হয়েছিল। শুধু কার্গিল যুদ্ধে না, কার্গিলের মতো অনেক ভালো ভালো যুদ্ধে, অনেক খতরনাক যুদ্ধে এই যে বিমানটা রয়েছে সেটা ব্যবহৃত হয়েছিল। এটা কী বিমান সেটা তো অবশ্যই বিমানের কাছে গিয়ে বলবো। তার আগে বলে রাখি, তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো। সাবস্ক্রাইব কেন করছো না? আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, আর কেমন ধরনের ভিডিও চাইছো সেটা অবশ্যই কমেন্ট করে দাও। তো গাইস চলো এখন বিমানটা তোমাদেরকে দেখানো যাক ঘুরে ঘুরে। দেখতে পাচ্ছ আমি কলকাতার ফার্স্ট এয়ারক্রাফট মিউজিয়ামের সামনে দাঁড়িয়ে আছি গাইস। তো দেখতেই পাচ্ছ কত সুন্দর লাগছে গাইস, কলকাতার ফার্স্ট এয়ারক্রাফট মিউজিয়াম। আর এখন আমি কি করব, এখন আমি তোমাদেরকে এই যে কলকাতার ফার্স্ট এয়ারক্রাফট মিউজিয়াম যেটা কার্গিল যুদ্ধে ব্যবহার করা হয়েছিল সেইটার ভেতরে নিয়ে যাব গাইস। তার জন্য একটু ওয়েট করতে হবে, একটু ওয়েট তো করতেই পারো গাইস, বলো। আর যদি ভিডিওটা ভালো লাগে লাইক সাবস্ক্রাইব অবশ্যই এক্ষুনি করে দাও। আর তার আগে তোমাদেরকে কী করবো, এই যে দেখতে পাচ্ছ এয়ারক্রাফটটা রয়েছে, এয়ারক্রাফট বলতে পারো বা এয়ারক্রাফট মিউজিয়ামটা বলতে পারো, এটা যে চারপাশটা আগে আমি তোমাদেরকে ঘুরে দেখাবো। তো চলো গাইস তোমাদেরকে চারপাশটা খুব তাড়াতাড়ি ঘুরিয়ে দেখিয়ে দেই। দেখতে পাচ্ছ এটা হয়তো মনে হয় মিসাইল লঞ্চার। আর এখানে একদম সামনে থেকে দেখা, ওখানে একটা পাইলট বসে আছে, আমি দেখে হঠাৎ করে ভয় পেয়ে গেলাম। তো এখান থেকে একদম দেখাচ্ছি, এখানে দেখো লাইট রয়েছে, দেখতেই পাচ্ছ হয়তো বিমানের লাইট, এটা বিমানের লাইট রয়েছে। আর লঞ্চার রয়েছে ওখানে, ওয়াও, এখান থেকে ওঠা যায় গাইস। আর এইগুলো বিমানের পাখা রয়েছে, দেখতে পাচ্ছ কত সুন্দর লাগছে গাইস। কলকাতা তথা ওয়েস্ট বেঙ্গলের ফার্স্ট এয়ারক্রাফট মিউজিয়ামে আজকে আমরা রয়েছি। পুরো সরাসরি দেখতে পাচ্ছ একটি ব্লগার শুভজিতের পেজ থেকে বা চ্যানেল থেকে সমস্ত কিছু দেখাবো ভাই, সমস্ত কিছু পিছন থেকে। আর এখান থেকে ওঠা যায়, এটা হয়তো এই গেটটা হয়তো বন্ধ আছে, এখান থেকেও তোমরা উঠতে পারবে। বিমানটার ভেতরেও যাবো গাইস, ভেতরে ভিডিও করা অ্যালাউ আছে কি, বাট যদি অ্যালাউ করতে দেয় আমি অবশ্যই এর ভিতরের যে ভিডিওটা করে তোমাদেরকে দেখাবো গাইস। তো দেখ, এই সাইডটাও দেখাবো, তো বিমানের নিচে কি আছে সেটাও দেখাবো। এখানেও দেখতে পাচ্ছ লাইট রয়েছে। আর এই যে ওয়াও, এখানে বিমানের অংশগুলো খোলা রয়েছে, দেখতে পাচ্ছ, ওয়াও। এদিকেও দুটো করে পাখা রয়েছে, কত বড় গাইস বিমানটা, দেখতে পাচ্ছ তোমরা, ওয়াও, কত বড় বিমানটা। এই অংশটা টোটালি খোলা রয়েছে টোটালটা। এবার যে এই বিমানটা রয়েছে, এটা বিমানের যে পিছন দিক থেকে দেখাবো কেমন লাগছে, কত বড় গাইস, কতটা জায়গা নিয়ে। নৌসেনা ইন 317 আর্ক, ওয়াও, পিছনটা কতটা সুন্দর লাগছে, দেখো কতটা সুন্দর লাগছে পেছনটা, ওয়াও। চাকাগুলো দেখাবো চলো। ফার্স্ট টাইম দেখছি এরকম বিমান একদম চোখের সামনে থেকে। আর এটা যেহেতু ইন্ডিয়ার সেকেন্ড এয়ারক্রাফট মিউজিয়াম, আমাদের সুযোগ হচ্ছে গাইস। এই দেখো গাইস, যে টায়ারটা রয়েছে কত বড় টায়ার। আর এই যে এখানে রয়েছে যে পাখাগুলো রয়েছে, এখানে পাখাগুলো ঘুরছে, ওখানে দেখাচ্ছে। আর তোমাদেরকে ওই যে এটার যে পেছনের অংশটা রয়েছে এটা তোমাদেরকে এখন দেখাবো, পেছনে কি রয়েছে এটার সেটা তোমাদেরকে দেখাবো। দেখতে পাচ্ছ আর্ক কত বড় গাইস, পেছন থেকে দেখতে পাচ্ছ, ওটা সামনের এরিয়া দেখালাম, এটা টোটালি পেছনের অংশটা বিমানের, কত বড়, ওয়াও, কত বড় গাইস।
দেখতে পাচ্ছ, এই সাইডটাও দেখিয়ে নিলাম, পেছনের যে অংশটা ওখান থেকেও মিসাইল লঞ্চারের মতো একটা অংশ করেছে। টোটাল যে এটা রয়েছে এটা দেখাবো, নেভি ইন 317 প্লেনের যে এটা রয়েছে সেটাও দেখাবো। ওই দেখো, দেখতে পাচ্ছ কত বড় গাইস প্লেনটা, কত বড় অংশ জুড়ে এই জায়গাটা করেছে। এটা আর একটা পাশ, ওই পাশটা তোমাদেরকে দেখালাম, এটা হচ্ছে প্লেনের আর এক পাশ। অংশটা মোটামুটি তোমাদেরকে দেখিয়েই দিলাম গাইস। আর এখন আমরা যাব প্লেনের যে ভেতরের অংশটা, সেখানে যাব গাইস। আর সেখানে গিয়ে তোমাদেরকে দেখাবো তার ভিতরে কি কি আছে। যদি ভিডিও পারমিশন থাকে তাহলেই তোমাদেরকে দেখাতে পারবো। আর এখন বিমানটা দেখছো, এই বিমানটা সম্পর্কে কিছু জেনে নাও গাইস। তো এই যে বিমানটা দেখছো, এটা ভারতীয় নৌসেনার যুদ্ধ বিমানে সজ্জিত। এই বিমানটি রাজ্যের প্রথম এবং দেশের দ্বিতীয় এয়ারক্রাফট মিউজিয়াম। কেএমডিএ এই মিউজিয়ামটি তৈরি করলেও এটির পরিচালনা ও রক্ষণাবেক্ষণের দায়িত্ব হচ্ছে হিডকোর। বছর চারেক আগে অন্ধ্রপ্রদেশের বিশাখাপত্তনমে রামকৃষ্ণ বিচের কাছে একটি নেভাল এয়ারক্রাফট মিউজিয়াম তৈরি করে অন্ধ্রপ্রদেশ সরকার। মূলত পর্যটন ব্যবসার প্রসার এবং পড়ুয়াদের ধারণা দিতেই ওই মিউজিয়াম তৈরি করা হয়। এরপর একই উদ্যোগ শুরু করে পশ্চিমবঙ্গ সরকার। উৎসাহ দেখান নৌসেনার আধিকারিকরাও। তো দেখতেই পাচ্ছ গাইস কতটা সুন্দর লাগছে। এই যে এটা একদম সামনে থেকে কতটা সুন্দর লাগছে, এর ভেতরে আমরা ঢুকবো। তার আগে এর ব্যাপারে একটু বলে দিই তোমাদেরকে। এরপর একই উদ্যোগ শুরু করে পশ্চিমবঙ্গ সরকার, উৎসাহ দেখান নৌসেনার আধিকারিকরাও। সেই মতোই নিউটাউন থানার পাশে ডিজি ব্লকে টাটা মেডিকেলের উল্টো দিকে কেএমডিকে 2 একর জমি দেয় রাজ্য সরকার। 2020 ফেব্রুয়ারিতে ভারতীয় নৌসেনা তাদের অব্যবহৃত একটি যুদ্ধবিমান টুপোলেভ TU-142, দেখতেই পাচ্ছ এটা হচ্ছে টুপোলেভ TU-142কে প্রদান করে। আর এটার ভেতরেও ঢোকা যাবে গাইজ। তামিলনাড়ুর আরক্কনামের IAS রাজালি থেকে এই এয়ারক্রাফটটি কলকাতায় আসে। এই যে এয়ারক্রাফটটা দেখছো, এটা তামিলনাড়ুর আরক্কনামের INS রাজালি থেকে এয়ারক্রাফটটি কলকাতায় আসে 16টি ট্রাকে। অংশগুলোকে সংযুক্তকরণ করার পর তোমরা এখানে দেখতে পাচ্ছ কত সুন্দর লাগছে। আমি একদম দূর থেকে দেখাবো গাইজ তোমাদেরকে, কত বড় বিমান গাইজ। রাশিয়ায় তৈরি এই যুদ্ধবিমানের 4টি ইঞ্জিন ও 8টি প্রপেলার আছে। একদম দূরের থেকে দেখাবো। ওপর প্রযুক্তিতে তৈরি, অর্থাৎ রাশিয়ার তৈরি এই যুদ্ধবিমানের 4টি ইঞ্জিন ও 8টি প্রপেলার আছে, যা টার্বোপ্রো প্রযুক্তিতে তৈরি। বিমানটির ওজন 110 টন। অ্যালবাট্রাস নামের পরিচিত এই যুদ্ধবিমান 1998 সালে ভারতীয় সেনাবাহিনীতে অন্তর্ভুক্ত হয়েছিল। তারপর টানা 29 বছর ধরে এটি সার্ভিস দিয়েছে। এই বিমানের অন্দরে প্রবেশ করে দর্শনার্থীরা ককপিট, পাইলটের বসার জায়গা সব কিছুই আপনারা দেখতে পারবেন। এই যে বিমানটা তোমরা দেখছো, কার্গিল, প্যারাক্রম এবং ক্যাকটাসের মতো বিখ্যাত যুদ্ধে ব্যবহৃত বিমানগুলি মানে এখানে রয়েছে। কিছু কিছু ফ্লাইট গানারও রয়েছে। মেজরিটির সামনে এবং পিছনে রয়েছে প্রচুর ককপিট। এই যে সামনে রয়েছে আর পিছনেও প্রচুর ককপিট রয়েছে। আমি এই যে এয়ারক্রাফটের এটা দিয়ে বেরোলাম, দারুণ গাইস, জাস্ট সেরা গাইস। এখন ওই যে সিঁড়ি দিয়ে উঠেছিলাম, ভেতরের কোনো ভিডিওর অ্যালাউ নেই। আমার তো মনে বলে ভিডিও না অ্যালাউ করা ভালো। আমি বলবো তোমরা এখানে অবশ্যই এসো। বাইরে তো সুন্দর লাগছেই গাইস, বাট ভেতরে কী করে যুদ্ধ হয়, কী করে মানুষ, যে মিসাইলগুলো রয়েছে, মিসাইলগুলো দেখতে কেমন হয়, স্টুডেন্টদের তো এখানে অবশ্যই আসা উচিত গাইস। যুদ্ধ বিমানটা হয়তো একটা রয়েছে, বাট ওদিকে ওই যে জায়গাটা দেখছো ঘেরা রয়েছে, ওখানে আরও একটা হয়তো বিমান এরকম লাগাবে গাইস। আর এখানে বাচ্চাদের খেলার জন্য আমি তোমাদেরকে, যেটার ভেতরে তোমরা ঢুকতে পারবা, ওই যে দেখতে পাচ্ছ প্লেন মতো রয়েছে, ওখানে বাচ্চাদের একটা জায়গা আছে। আর এই যে ভেতরে দেখছো, ভেতরে কীভাবে ককপিটে মানুষ, যারা আমাদের সেনারা রয়েছে, যারা আমাদের দেশের জন্য ক্রমাগত কাজ করে চলেছে, তারা কীভাবে বসে থাকে, তারা কীভাবে কাজ করে, কতটা কষ্টের মধ্যে। আমরা তো যখন গিয়েছিলাম এর ভিতরে এসি আছে, বাট যে যারা সেনারা রয়েছে তাদের কাছে তো কোনো এসি নেই, গরমের ভিতরে কাজ করতে হয়। আর এখানে আসলে টোটালি যে যুদ্ধের যে ব্যাপারটা তোমরা টোটালি বুঝতে পারবে গাইস। তো তোমরা অবশ্যই এখানে এসো গাইস। আর এই যে এয়ারক্রাফট বিমানের যে এক্সপিরিয়েন্সটা নাও। বাইরের এক্সপিরিয়েন্সের কথা বলছি না, ভেতরের এক্সপিরিয়েন্স। আমি ভেতরটা দেখাতে পারলাম না, তার জন্য আমি খুব দুঃখিত। দেখাতে না পারার কারণ হচ্ছে অ্যালাউ নেই, নো ফটো নো ভিডিও, এখানে অ্যালাউ নেই, আমার কিছু করার নেই গাইস। তো তোমরা এখানে এইটা সুন্দর। আর এখানে বাচ্চাদের খেলার জন্য এই জায়গায় পাচ্ছ বাচ্চাদের জন্য। আমি এখানে উঠতে পারবো না, এটা হচ্ছে বাচ্চাদের জন্য যে খেলার জায়গাটা রয়েছে, সেটাও তোমাদেরকে দেখিয়ে দেই। ছোট বিমানের মতো করেছে গাইস, এই যে বাচ্চারা এসে খেলাধুলো করতে পারবে, ওটাও তোমাদেরকে দেখিয়ে দিই। ছোট বিমানের মতো দেখতে পাচ্ছ, খুব সুন্দর জায়গাটার পাশে এরকম একটা বিল্ডিং আছে, একটা রেস্টুরেন্টও আছে, আর এখানে বাচ্চাদের চড়ার জন্য। আর এই যে সেই বিমানটা,
এই যে সেই বিমানটা তোমরা দেখছো। আর এখানে দেখতে পাচ্ছ খেলার একটা জিনিস আছে, কি এটা আমি জানি না। ও এই যে জিগজ্যাগ ব্যালেন্সের মতো একটা খেলার বাচ্চাদের এই আছে, ওয়াও। আর এখানে কামানের মতো ছোট ছোট কিছু একটা করেছে, দেখতেই পাচ্ছ। কি এটা কি হয়, ওয়াও, কত সুন্দর গাইস। লোকেশনটা আমি এখনই বলে দিচ্ছি গাইস, এখানে আসতে গেলে তোমাদেরকে প্রথমে কি করতে হবে, নিউটাউন আসতে হবে। হ্যাঁ, কলকাতার নিউটাউন আসতে হবে। কলকাতার নিউটাউনে আসার পর তোমাদেরকে আসতে হবে হচ্ছে ডিজে ব্লক অ্যাকশন এরিয়া, যেটা রয়েছে। আর এই যে মিউজিয়ামটা রয়েছে, এটা একদম রয়েছে হচ্ছে নিউটাউন যে থানাটা রয়েছে তার পাশেই রয়েছে। নিউটাউন থানার থেকে কিছু সময় হেঁটে আসার পরেই তোমরা এই যে মিউজিয়ামটা দেখতে পারবে। তো লোকেশন হচ্ছে নিউটাউন অ্যাকশন এরিয়া, ডিজে ব্লক, নারকেল বাগান, অর্থাৎ ওই যে বিশ্ববাংলা গেট, যে বিশ্ববাংলা গেটটা রয়েছে, বিশ্ববাংলা গেট থেকে হেঁটে আসলেই, কিছুটা হেঁটে আসলেই রয়েছে আপনার নিউটাউন থানা। আর নিউটাউন থানা থেকে একটু এগিয়ে আসলেই তোমরা এই যে কলকাতার ফার্স্ট এয়ারক্রাফট মিউজিয়ামটা দেখতে পাবে গাইস। এয়ারক্রাফট মিউজিয়ামটা রবিবার আর শনিবার 11টার সময় খোলে। বাদ বাকি যে দিনগুলো রয়েছে সেই দিনগুলোতে এটা খোলে হচ্ছে কটার সময় না, 11:30টার সময়। তো এই এয়ারক্রাফট মিউজিয়ামটা রয়েছে, এটা তোমার বন্ধ থাকে হচ্ছে সোমবার। তার মানে টিকিট কাউন্টার খোলা থাকে হচ্ছে 7টা 15 পর্যন্ত, আর তোমরা ভেতরে থাকতে পারবে হচ্ছে 7:45 পর্যন্ত। তো এটা 11টা থেকে 7:45 পর্যন্ত খোলা থাকে রবিবার আর শনিবার। মিউজিয়ামটা দেখছো, এই এয়ারক্রাফট মিউজিয়ামের সৌন্দর্যটাকে বাড়ানোর জন্য এর পাশেই রয়েছে, দেখতে পাচ্ছ একটা ছোটো মতো লেক রয়েছে, বসার জায়গা আছে, ওখানে বাচ্চাদের খেলার জায়গা আছে। লেকটাও তোমাদেরকে একটু দেখিয়ে দেই। আর ওখানে ফোয়ারাও আছে, সন্ধ্যেবেলার দিকে ফোয়ারা হয়, মানে একে কত সুন্দর শুনতে পাচ্ছ। আর এই যে সেই সব থেকে বড়ো এয়ারক্রাফট মিউজিয়াম গাইস, ওয়াও, এটা হচ্ছে সেই এয়ারক্রাফট মিউজিয়াম। জাস্ট তো গাইস, ভিডিওটা এখানেই শেষ করলাম। আর অ্যাক্টিভ ব্লগার শুভজিতের চ্যানেলে, শুভজিতের পেজে এরকম ভিডিও গাইস ক্রমাগত আসতেই থাকে। তার জন্য কি করতে হবে, চ্যানেলটাকে, পেজ হলে ফলো, চ্যানেল হলে সাবস্ক্রাইব করে রাখতে হবে। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। পরবর্তী আরও একটা সুন্দর কলকাতা থেকে শুরু করে টোটাল ওয়েস্ট বেঙ্গলের ভালো ভালো জায়গার ভিডিও এই পেজটায় আসতে থাকবে গাইস। তো একটু ফলো করে রাখো, একটু সাবস্ক্রাইব করে রাখো, একটু ভালোবাসা দাও, আর কিচ্ছু চাই না। বাই।